হাই বন্ধুরা, দেখো এই যে রান্না করছি। এটা তোমার ঝিঙে আলুর তরকারি। আমার এই তরকারিটা খুব ভালো লাগে। আজকে যেহেতু শনিবার তাই করলাম, খেতে ইচ্ছে করছিল তাই। শনিবারে ভালো লাগে এই তরকারিটা খেতে। আর তোমার এদিকে ডাল হয়ে গেছে, এটা মুগ ডাল। আর এই যে শাক হয়ে গেছে। আর তোমার এই যে ভাতও হয়ে গেছে। আর তোমার এই লেবু বানিয়ে রেখেছি। শুধু এই তরকারিটা হলে হয়ে যায়। অল্প একটু জল দিয়ে দেবো, হয়ে যাবে। মাখা মাখা নামাবো, ডালের সাথে ভালো লাগে খেতে। এটা রুটির সাথেও ভালো লাগে খেতে। আমার তো খুব ভালো লাগে এই তরকারিটা খেতে। শনিবার এলে ভাবি যে এই তরকারিটা করবো। চলো, সবাইকে শুভ দুপুর। কেমন হয়েছে আজকে রান্নাটা বলো। আর এই যে লেবু।